আমাদের আজকের নিবেদনে গান, আবৃত্তি, নৃত্য এবং ভাষ্যপাঠ সহযোগে একটি সমবেত পরিবেশনা। আমাদের পরিবেশনাটির নাম দিয়েছি আমরা আমার ভারতবর্ষ। আমাদের সঙ্গে আজ রয়েছেন কলকাতা শিল্পকলা একাডেমির কর্ণধার ডক্টর নার্গিস নাসির। নার্গিসের পড়াশুনো কলকাতায় রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে শাস্ত্রীয় সঙ্গীতে পিএইচডি ডিগ্রি লাভ করার পরে নার্গিসি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি কলেজে সঙ্গীত বিভাগের অধ্যাপিকার পদে যোগ দেন। সারাদিন সঙ্গীতের সঙ্গে যে তিনি কাটান সেটি আমরা বুঝতেই পারছি, কারণ সারাদিন কলেজে ছাত্রছাত্রীদের সঙ্গীত শিক্ষা দেওয়ার পরেও বাড়িতেও তিনি সঙ্গীত শিক্ষা দেন এবং সঙ্গে থাকি আমরা যারা অন্যান্য বিভাগের বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের চেষ্টা করে থাকি। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বল কে পড়িবে পায়ে হে, কে পড়িবে পায়ে? দীর্ঘ কণ্টকময় পথ অতিক্রম করে আমরা লাভ করেছি স্বাধীনতা। আমাদের দেশ ভারতবর্ষ প্রায় দ্বিশত বর্ষ ব্রিটিশ শাসনাধীন থাকার পরে 1947 সালের 15ই আগস্ট শৃঙ্খল মুক্ত হয়। প্রতি বছর এই দিনটিকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে পালন করে থাকি। এই বছর আমাদের 73তম স্বাধীনতা দিবস উদযাপন। বিভিন্ন সৃজনশীল কাজকর্ম, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে ভারতের সকল নাগরিকগণ দেশমাতৃকাকে সম্মান জানান এই দিনটিতে। আমাদের দেশ সুজলা সুফলা, শস্য শ্যামলা, ক্ষেত ভরা শস্যের ওপর দিয়ে যখন ভেসে বেড়ায় সোনালি রোদের আভা, তখন মনে হয় পৃথিবীর সমস্ত শান্তির আধার এই দেশ। আরো আপন করে বলতে গেলে আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক,
হে ভগবান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হও পূর্ণ হও পূর্ণ হও হে ভগবান বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান আবার আসিব ফিরে ধান শিরিটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমের কণ্ঠ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার এ নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙ্গায় হয়তো দেখিবেছে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় তোমার শীতল লক্ষা আর আমার মনরাখি তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ তোমার কর্ণফুলি আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালি এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভতায় নিশান্তি তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফুল তোমার নারকেল সুপুরি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরি তোমার ভাটিয়াল আমার গম্ভীরা তোমার সারি জারি আমার বাউল এক সুর এক টান একই অকুলের আকুতি আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো আমি তোমার পীরের দরগায় চেরাগ জানি আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোলে ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়শি আর পড়শেই তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মেহবুব তুমি শ্যামলী আমাদের শত্রু সেই এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে কিন্তু নদীর দুর্বার জলকে
কে বাঁধবে, কে রুখে দেবে বাতাসের অবাধ স্রোত, কে মুছে দেবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন। তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি, আমি তোমার ভাষা বলি, তুমি আশ্চর্যকে দেখো। এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার। কার সাধ্য অমৃতদীপিত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে? আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল, আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। আর ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণীশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণীশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাচ কাটানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাচ কাটানে। মার হাক খায় দাড়ি হাক কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক মৃত্যু কে ডাক জীবন পানে। কালার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদি। ভাঙরে তালা যত সব বন্দিশালায়, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি। লাঠিমার ভাঙরে তালা যত সব বন্দিশালায়, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণীশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরুণীশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। লৌহ কপাট ভেঙে দেশ স্বাধীনতা লাভ করল ঠিকই, কিন্তু কূটনৈতিক বিশারদ ব্রিটিশ রাজশক্তি একটি মোক্ষম কূটনীতির খেলা খেলল। ধর্মের ভেদাভেদের ভিত্তিতে ভারতের ভৌগোলিক মানচিত্রে তৈরি হলো একটি বিভাজন।
বিভক্ত হয়ে গেল আমাদের দেশ, পরিণত হলো দুটি আলাদা রাষ্ট্রে, ভারত এবং পাকিস্তান। তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো? তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেড়া ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা আপিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা যুদ্ধ জাহাজ চুক্তি মোটর কামান বিমান অশ্ব উপ, ভাগা ভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরিণ, তার বেলা তেলের শিশি ভাঙল বলে কুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রী রহস্য, দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার, তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, হেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার, অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তান, কান্নারি আজ দেখিব তোমার মাতৃমুক্তি পর, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জল, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুগর যায় বাজ, পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ, কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার, কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে থা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সেরবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান, আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান,
স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন। আমরা সবাই স্বরাজ্যকে হরিণ বুকে রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্ত পরে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা অজ্ঞ যারা যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই, একস্বরে বলব মোরা স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থির কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব পিতা। অবশেষে এলো দেশবাসীর বহু কাঙ্ক্ষিত সেই স্বপ্নের দিন, ভারতবর্ষের আকাশে উদিত হল স্বাধীন সূর্য। সার্থক হল লক্ষ লক্ষ যুবকের আত্মবলিদান, যারা দেশ মাতাকে মুক্ত করার জন্য নিজেদের জীবনকে তুচ্ছ জ্ঞান করেছিলেন। তাদের মূল মন্ত্র ছিল জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু চলে। কত বিঘ্ন বিবন্ধুর রক্তি রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিঘ্ন বিবন্ধুর রক্তি রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু চলে। ভারতবর্ষ স্বাধীন হলো ঠিকই, রাজনৈতিকভাবেও মুনাফা উঠল বহু মানুষ, কিন্তু তারপরে একের পর এক খণ্ডযুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষে কেঁপে উঠল দেশের মাটি। প্রকৃতভাবে সত্যি কি আমরা এই স্বাধীনতা চেয়েছিলাম, নাকি প্রকৃত স্বাধীনতার ঠিকানা আমরা আজও খুঁজে চলেছি? আমার ভারতবর্ষ 50 কোটি নগ্ন মানুষের, যারা সারাদিন রৌদ্রে খাটে, সারা রাত ঘুমুতে পারে না ক্ষুধার জ্বালায় শীতে। কত রাজা আসে যায় ইতিহাসে, ঈর্ষা আর দেশ আকাশ বিষাক্ত করে, জল কালো করে, বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার হয়। চারদিকে ষড়যন্ত্র, চারদিকে লোভীর প্রলাপ, যুদ্ধ দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে। মাটি কাঁপে সাপের ছোবলে, বাঘের থাবায়। আমার ভারতবর্ষ চেনে না তাদের, মানে না তাদের পরোয়ানা। তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে, চারদিকের
প্রকাণ্ড মারের মধ্যে আজও ঈশ্বরের শিশু, পরস্পরের সহোদর।